হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে আমি আবার হারিস নামে আপনাদের সামনে কিন্তু একটা লেটেস্ট একটা ডিভাইস নিয়ে, পাশাপাশি চাইলে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 48 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন আপনার মনের পছন্দ প্রোডাক্টটি মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আপনাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। সো ভিউয়ার্স, কথা বলবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের ভিডিওটা ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, শুরু করলাম Redmi Turbo 4 এর আনবক্সিং ভিডিওটা। সো আমরা কিন্তু আমাদের কাছে যে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, ব্লু কালারটা কিন্তু আছে। আমরা তিনটা কালারই কিন্তু আমাদের কাছে अवेलेबल রয়েছে। আপনি যে কালারে পারচেজ করতে চান না কেন, অবশ্যই আপনারা কিন্তু পারচেজ করতে পারেন। আমি Redmi Turbo 4 এর এখন কিন্তু একটা প্রোডাক্ট আনবক্সিং করতে দিতে পারেন। সো আমরা ফার্স্টে যখন বক্সটা খুলবো এখানে, সো ফার্স্টে দেখবো কিন্তু উপরে একটা Redmi লেখা একটা বক্স রাখা আছে। সো এই বক্সটা যদি আমি এখানে রাখি, সো বক্সের ভিতরে ফার্স্টে যে জিনিসটা পাচ্ছি সেটা একটা সিম এজেক্টর পিন পেয়ে যাচ্ছি। পাশাপাশি কিন্তু একটা ব্যাক কভার পেয়েছি। বর্তমানে কিন্তু কোম্পানিরা কিন্তু একটু টাকা খরচ করতেছে কাভারের উপরে, দেখতে পারেন আপনারা কিন্তু আগে কিন্তু ট্রান্সপারেন্ট কভার দিত, বাট এখন কিন্তু সিলিকনের একটা কভার দেয়, যেটা কিন্তু ভালোই কিন্তু মোটা একটা কভার দেয়। আপনার হাত থেকে পড়লেও কিন্তু কোনো ডেন্ট পড়বে না ইনশাল্লাহ। সো আমরা প্রোডাক্টটা একটু পরে দেখাবো। ফার্স্টে দেখাবো ভিতরে আমি কি কি জিনিস পাচ্ছি। সো ফার্স্টে আমরা বক্সের ভিতরে যদি কথা বলি, আমরা কিন্তু একটা 90 ওয়াটের একটা চার্জার পেয়েছি। আপনি দেখতে পারেন 90 ওয়াটের একটা কিন্তু ফাস্ট চার্জার পেয়েছি, যেটার মধ্যে কিন্তু আপনারা হাইয়েস্ট 40 থেকে 50 মিনিটে ফুল চার্জ করতে পারেন মোবাইলটা। পাশাপাশি একটা টাইপ সি একটা কেবল পেয়েছি, আপনি দেখতে পারেন। যেহেতু এখন 2025-এর বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু টাইপ সি আসতেছে, দেখতে পারেন টাইপ সি কেবল পেয়েছি, 90 ওয়াটের একটা চার্জার পেয়েছি। এটা হলো ইনবিল্ট বক্সের ভিতরে আমরা জিনিস পাচ্ছি। এখন আমাদের মেইন আকর্ষণীয় যে জিনিসটা, সেটা হলো আমাদের ডিভাইসটা। সো আমি আমার প্রোডাক্টটা কিন্তু এখন আনবক্সিং করতে যাচ্ছি। আপনি দেখতে পারেন আমি কিন্তু এখন যে কালারটা আপনাদের সামনে হাতে ধরলাম, এটা কিন্তু Redmi Turbo 4 এর সবচেয়ে বেশি একটা রানিং একটা প্রোডাক্ট, রানিং একটা কালার। ক্যামেরার কথা বলি, আমরা কিন্তু মেইন ক্যামেরা পাচ্ছি 50 মেগাপিক্সেলে কিন্তু মেইন ক্যামেরা পাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা আলট্রা ওয়াইড পাচ্ছি 8 মেগাপিক্সেলে কিন্তু একটা আলট্রা ওয়াইডের একটা ক্যামেরা পাচ্ছি। সো আমরা কিন্তু আমাদের বডি যদি কথা বলি, এই বডিটাও কিন্তু আপনি দেখতে পারেন খুব বেশি মোটা না, কিন্তু বডি কিন্তু খুব বেশি বড় না। এর মধ্যে পাচ্ছেন আপনারা, বডির মধ্যে পাচ্ছেন কিন্তু বর্তমান 6.34 পাচ্ছেন, 161x752 গ্রাম পাচ্ছেন। পাশাপাশি কিন্তু ওই ডিভাইসটা কিন্তু আপনারা বর্তমান 6550 mAh বাংলাদেশের প্রথম কিন্তু এত বেশি একটা ব্যাটারি, 6550 mAh লার্জ ব্যাটারি কিন্তু পাওয়ার পরেও কিন্তু সিটটা কিন্তু তেমন মোটা করা হয়নি। সো আমাদের ডিভাইসটা, যে আমি ভিতর থেকে কথা বলি, আমাদের মোবাইলটা সেট আপ করতে হবে। এখন আমি মোবাইলটা সেট আপ করবো, ভিতরে আপনি কি কি জিনিস পাচ্ছেন সেটা নিয়ে আমি আপনাকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে, এবং কি আমি ফিঙ্গারপ্রিন্টটাও দিয়ে দিয়েছি, আপনি দেখতে পারেন। সো আমি ফিঙ্গারপ্রিন্টটা যদি আপনাকে চেক করে দেখাই, যে আমি ফিঙ্গারপ্রিন্টটা আপনাকে দেখাই কত ফাস্ট। ফিঙ্গারপ্রিন্টে জাস্ট একটা ওয়ান টাচ ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। যদি আমি এটা ডিসপ্লের কথা বলি, ডিসপ্লের মধ্যে কিন্তু আপনারা 120 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হলো এই প্রাইসের মধ্যে কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আপনারা 120 হার্টজের কিন্তু এই যে রিফ্রেশ রেট আমি দেখাই, এই যে কাস্টমের মধ্যে রিফ্রেশ রেট যায় 120 হার্টজের কিন্তু আপনারা রিফ্রেশ রেট পেয়ে যাবেন এই ডিভাইসের মধ্যে। আপনারা স্মুথলি যদি গেম খেলতে চান, অবশ্যই কিন্তু আপনারা এই ডিভাইসটা কিন্তু পারচেজ করতে পারেন। অবশ্যই কিন্তু যদি ক্যামেরার কথা বলি, এর মধ্যে আপনারা কিন্তু এর মধ্যে পাচ্ছেন কিন্তু খুব ভালো 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেনই। পাশাপাশি যদি আমি ভিডিও কথা বলি, এখানে ভিডিওতে কিন্তু আপনারা 1080p প্লাস 4K ভিডিও পর্যন্ত পাবেন। এখানে 60 fps আপনি দেখতে পারেন, ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন 60 fps এ 4K ভিডিও কোয়ালিটি দেখতে পারেন। আপনারা কিন্তু খুব বেশি জোস একটা 4K ভিডিও পর্যন্ত পাচ্ছেন। আপনারা আলট্রা ওয়াইড পাচ্ছেন, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডের ক্যামেরা পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা 50 মেগাপিক্সেলের কিন্তু মেইন ক্যামেরা পাচ্ছেন। এর মধ্যে দেখেন নিতে পারেন, এই যে দেখেন সব কিছু কিন্তু আপনারা কিন্তু 100% জুম করার পরে কিন্তু আপনারা কিন্তু এই জিনিসটা কিন্তু ফাটে নাই এখানে। পাশাপাশি কিন্তু যদি সেলফির কথা বলি, আমরা সেলফির ক্যামেরা কোয়ালিটি আমাকে খুব বেশি জোস লাগছে, বিকজ 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা হওয়ার পরেও ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুব বেশি ভালো। আপনি দেখতে পারেন যে ক্যামেরা কোয়ালিটি আমি দেখাই আপনাকে, প্রো মুড, ডকুমেন্টস, ভিডিও, ফটো, পোর্ট্রেট মুড, নাইট মুড মোডে গেলে আপনারা কিন্তু 50 মেগাপিক্সেলের স্লো মোশন, ডুয়েল ভিডিও, টাইম ল্যাপস, সব যতগুলি দরকার আপনাকে আছে সবকিছু কিন্তু আপনারা এই ক্যামেরার মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি কথা বলি আমি এটার প্রসেসর নিয়ে, তাহলে কিন্তু আমরা Redmi Turbo 4 এর মধ্যে পাচ্ছি কিন্তু Dimensity 8400
4 ন্যানোমিটারে কিন্তু প্রসেসর পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু খুব বেশি ফাস্ট আপনার কাজে আসবে। পাশাপাশি যদি কথা বলি এই ডিভাইস নিয়ে আমি, এটা কিন্তু বর্তমান চাইনিজ একটা ডিভাইস বাংলাদেশে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু 12 GB র্যামের 256 GB রোমের ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন বর্তমান কিন্তু আপনারা বাংলাদেশের মধ্যে। আর এতগুলি কনফিগারেশন মিলে যদি আমি কথা বলি, কিন্তু পাচ্ছেন আপনারা পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি এই ডিভাইসের মধ্যে কিন্তু 68 বিলিয়ন কালার কিন্তু পাচ্ছেন কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার পাওয়া যাচ্ছেন কিন্তু আপনি এই ডিভাইসের মধ্যে 6.67 ইঞ্চি কিন্তু ডিসপ্লে পাচ্ছেন কিন্তু 2772 পিক্সেল কিন্তু পেয়েছেন এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আপনাদের মধ্যে 1080 FPS পাশাপাশি 4K এর মধ্যে ভিডিও রেজলিউশনতে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সো যদি এই প্রোডাক্টগুলি পারচেজ করতে হয় অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2 শপ নাম্বার 2। এই প্রোডাক্টটা বর্তমান কিন্তু আপনারা পেয়েছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে 12 GB র্যাম 256 GB রোম মাত্র 40,000 টাকা প্রাইসের মধ্যে শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকেই পারচেজ করলে ইনশাআল্লাহ। সো জাস্ট দেরি না করবেন, চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। পাশাপাশি আপনি যদি চান এটা বাসায় বসে প্রোডাক্টগুলি পারচেজ করতে সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দের প্রোডাক্টটি আপনার মনের পছন্দের জায়গায়। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, চাইলে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেজ করতে হবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।